তো ইঞ্জিন যেগুলো দেখলাম সবগুলো ইঞ্জিন খুব ভালো। এখানে তো আরো ইঞ্জিন আছে, আপনি কোয়ালিটি ইঞ্জিন দেখছিলেন, কোয়ালিটিটা দেখছিলেন? হ্যাঁ হ্যাঁ দেখছি, অবশ্যই আমি কোয়ালিটি ইঞ্জিন দেখছি। আমরা 2-3টা ইঞ্জিন খুলে দেখানো হয়েছে, তো সবগুলো ভালো আছে, তার থেকে বেশি ভালো এটা আমার, আমি এটা সিলেক্ট করছি। মানে আপনার সিলেট এটা আপনার যে গাড়িতে লাগাইছে হ্যাঁ হ্যাঁ এটা আমি সিলেক্ট করছি। এটা ভিউয়ার্স আসসালামু আলাইকুম। গ্যারেজে আমি রঞ্জু ভাইয়ের গ্যারেজে এখানে আসলাম, যে গাড়িটা চেঞ্জ করছে আমি তার সাক্ষাৎকারটা নিব। আপনারা দেখেন যে সে সাক্ষাৎকারে সে কী বলে, যে আমার ইঞ্জিনটা লাগানোর পর এবং কোথার থেকে আসছে, সেই সাক্ষাৎকারটা সে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। চলুন ভিউয়ার্স আমি তার সাথে কথা বলবো যে কোথার থেকে আসছে এবং কী গাড়ি ইঞ্জিন লাগিয়েছে, আমি তার সাথে কথা বলি। যে উনি বলতেছে কমপ্লিট করা আছেন, আপনি কি তাকে বিদায়ও দিতে পারতেন? হ্যাঁ, এখন এই যে টেস্ট করে আসলাম, উনি নিজেই চালাইলো, বেরিবান্ধে গেলাম, মোটামুটি 50-60 কিলো চালাইলাম। উনি বললো যে না ঠিক আছে, গাড়ি মানে চিন্তা করতে পারবেন না, উনি খুব খুশি যে রঞ্জু ভাই। তো বললো উনি যে ঠিকানাটা বললো, আমি তো আপনার থেকে শুনে নেই, আপনি একটু বলবেন কি সে কীভাবে আসলো এবং কোথা থেকে আসলো? হ্যাঁ, ওনার যে স্যার আছে উনি আরও 3-4 দিন আগে আমাকে ফোন দিয়েছিল যে রঞ্জু ভাই বলছেন, হ্যাঁ আপনার একটা ভিডিও দেখলাম ইউটিউবে, তো আপনি ইঞ্জিন বিক্রি করেন, তা দেখলাম যে আপনি ডেবিট কভার খুলে বিক্রি করেন, সব কিছু ভালো মনে হলো যে ভালোই হবে। তা আমি বললাম যে স্যার আসেন একবার, এসে দেখে যান। আমার তো আসলে সময় নেই, উনি বাংলাদেশ ব্যাংকে আছেন স্যারে। তখন ওনার ড্রাইভারকে পাঠালো, বললো যে আমার একজন এক্সপার্ট পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু ওকে দেখান। তা আমি বললাম ঠিক আছে। তো পরক্ষণে উনি আমার ফোন দিল যে রঞ্জু ভাই আমি তো আপনার ওখানে আসতে চাই, স্যারে বললো কথা হয়েছিল। আমি বলি জি কথা হয়েছিল, আপনি এইভাবে আসেন, কমার্স কলেজের থেকে একটু পূর্ব দিকে আসলে সুপার হোস্টেলের পাশে। তা উনি ওই যথাক্রমে ওইভাবেই আসার পরে বললো যে তা ঠিক আছে আমাকে দেখান। তো দেখালাম, দেখানোর পরে আমার কমপ্লিট ইঞ্জিন ছিল। তা বললো যে আমার এইখান থেকে আপনি হেড ব্লকটা খুলে দেন আর এইটা গিয়ার দেন। তা আমি ওনার কথা মতো তাই করলাম। উনি দেখলো প্রথমে আগে ডেবিট কভারটা খুলে, তো বললো যে এইটা আমি নিব। আমি ঠিক আছে নেন, সবগুলোই ভালো। বললো যে আমার এইটা দেন। ওনার স্যাটিসফাই, আমার কোনো সমস্যা নেই। পরে ওইটা খুলে ওনাকে গিয়ার সহ সেটিং করে দিলাম। এই যে এইমাত্র চালায় আসলাম, আল্লাহর রহমতে অনেক সুন্দর। যাই হোক, আপনি তো অনেকই ভালো ভালো ইঞ্জিন দিচ্ছেন এবং কত সুন্দর আপনি না অবশ্যই দেখলাম। আমি বিহসদা আরেকটু একটু শোনাই যে আসলে আমি বললে হবে না, কিন্তু আপনাদের নিজ চোখে দেখতে হবে, নিজ কানে শুনতে হবে। বিহস যে রঞ্জু ভাইয়ের সাথে একটু কথা বলি, যে রঞ্জু ভাই অনেক দূরে দূরে থেকে যারা আসেন, যে ভিউয়ার্সরা অনেকে দেখেন, দেখার পর তারা ইঞ্জিনটা কিনতে আসে। আমি একটু রঞ্জু ভাইকে বলবো যে ভিউয়ার্সদের জন্য কিছু বলার জন্য, যে আসলে কেন তার কাছে আসতেছে এবং কি তা কীরকম আপনি সে সার্ভিসটা দিচ্ছে আপনাদের জন্য। আমি একটু রঞ্জু ভাইয়ের সাথে বলবো, আপনি যে সার্ভিসটি দিচ্ছেন কি পরিমাণ মতো এখন সার্ভিস দিচ্ছেন আপনি দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য? বুঝি না। আপনি যে ভিউয়ার্সদের জন্য যারা আপনার চ্যানেলটি দেখে আসতেছে, অনেকেই তো আপনার সুনাম বা আপনার ভালো জিনিস দেখেই আসতেছে, আপনার মানে কি আপনি কি বুঝতেছেন যে আপনার ভিউয়ার্সদের জন্য একটু বলেন যে কি পরিমাণ মতো আপনি ইঞ্জিন দিচ্ছেন এবং ভালো মন্দ একটু বলবেন। ধন্যবাদ ভাই, আপনার ইউটিউব দেখে অনেক ইঞ্জিন সেল করছি আমি, অনেক, যেগুলো অনেকগুলোই দেওয়া হয় নাই, আর যেগুলো আমার এখান থেকে ইউটিউব দেখে কিনে নিয়ে যায় অন্য জায়গায় নিয়ে সেটিং করে, সেগুলো তো দেয়াই হয় না। মোটামুটি আমি এখানে যেগুলো সেটিং করি নিজে, এইগুলোই কিন্তু আপনি পান, সবগুলো পান না, কিন্তু মেজরিটি পার্সনই কিন্তু পাচ্ছেন। তো দেখা যায় যে ডিস্ট্রিক্টে যেগুলো দিয়ে দিলাম ওগুলো কিন্তু আর হচ্ছে না, এগুলোই আমার ইউটিউবের সেল কিন্তু। আর আরেকটা বিষয় কি, কাস্টমার কিন্তু আসে, একটা গাড়ি কিন্তু অনেক রোগ থাকে কিন্তু গাড়িতে, ইঞ্জিন লাগানোর পরে এই আউটসাইডে যেমন অনেক কাজ কিন্তু আমি ফ্রি করে দিই, কিন্তু এটাও দিছি কিন্তু। এটা কিন্তু মানে কি, এই ইঞ্জিন লাগানোর সাথে সাথে সে আমার কাছ থেকে অনেক রোগের চিকিৎসাও নিয়ে যেতে পারতেছে। ইভেন কোনো কিছু যদি সে লাগায়, এই মালটা সে কিনে দিলে কিন্তু আমাকে মেকানিক উইদাউট মেকানিক্যাল চার্জ, এটা ভিউয়ার্সদের জন্য আমি করতেছি আপনার ইউটিউব দেখে। হ্যাঁ, যেহেতু ইঞ্জিনটা কিনলো সে আমার কাছ থেকে, এসে আননোন একটা স্যার, মানে অনেক দূর থেকে আসলো, 4টা মাউন্টেন যেমন এই গাড়িতে চেঞ্জ করছে। আরেকটা গাড়ি আমি লাগাইছি, যে আসতেছে অলরেডি, একটু পরে আপনি নিতে পারবেন, ওটা এসির কাজ আছে। মানে টোটালি যতটুকু ইয়া করা যায় আমার হাতের মধ্যে, সাধ্যের মধ্যে যতটুকু থাকে, আমি আপ্রাণ চেষ্টা করি যে আমার হাতের কাজ যদি আমার আধা ঘন্টা 1 ঘন্টা খাটতেও হয়,
আমার একটু শ্রমের বিনিময়ে যদি আপনার 4টা মাউন্টেন সেট করে দিতে পারতেছি, যদি আপনার সকাপ খারাপ থাকে, হ্যাঙ্গার খারাপ থাকে, এগুলো আমার কাছ থেকে করে নিয়ে যায়, আমি কিন্তু ওই মেকানিক্যাল চার্জের মধ্যেই কিন্তু করতেছি। ইউটিউবার দেখে যারা আসতেছে, যারা আপনাদের যারা আপনার সাবস্ক্রাইবার, তারাই যারা আপনার ইউটিউব দেখে আসতেছে তাদের কিন্তু এই ফ্যাসিলিটি দিচ্ছি। ইভেন আমি যে অন্য আমার যারা কাস্টমার আছে তাদেরকেও কিন্তু অনেক সময় আমি ফ্রি সার্ভিসটা দিয়ে থাকি, এই হাতের কাজ জানি, দিয়ে দিচ্ছে, অনেক সময় নেই না টাকা। আর ইউটিউব দেখে আসতে তো কোনো কথাই নাই, শুধু ইঞ্জিন গিয়ার সেটিংয়ের টাকাটাই দেয়, বাকিটা তারা এখান থেকে করে নিয়ে কিন্তু তারা প্লিজ খুব যে না আমরা ঠিক আছে রঞ্জু ভাই স্যাটিসফাই, এই কাজটা অন্য জায়গায় গেলে তার কিন্তু 4-5 হাজার টাকা মজুরি লাগতো, এই কাজগুলো আমি ফ্রি করে দিচ্ছি। যেহেতু ইঞ্জিনটা খুললাম, এখানে ফাঁকা হয়ে গেছে, আমি করে দিয়ে আমার কোনো সমস্যা নেই। এই থ্যাংক ইউ আপনাকে। জি, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যে শুনলেন রঞ্জু ভাইয়ের যে বয়ান, উনি আসলে যে অনেক দূরে দূরে থেকে গাড়ি আসে ইঞ্জিন লাগানোর জন্য এবং অনেকে ইঞ্জিন কিনে নিয়ে যায়, আর যারা আসলে কিনে নিয়ে যায় তাদেরকে তারা ওই সার্ভিসটা দিতে পারছে না। যারা আপনারা অনেকে দূরের থেকে আসেন, দেখা গেল যে আপনি ইঞ্জিন লাগাতে আসছেন, অনেক সময় টুকিটাকি অনেক ধরনের কাজ থাকে যেগুলো এখানে আসলে পরে রঞ্জু ভাইয়ের হাতে ধরা পড়লে অবশ্যই সে এটা যে গাড়িটাকে আমরা আসলে স্টার্ট দিয়েছে, সেই উনি গাড়িটা গতকালকে তারা লাগিয়েছে এবং কিছুটা কাজ বাকি ছিল, ফিনিশিংটা দিতে পারে নাই, সেই ফিনিশিংটা আজকে ক্লিয়ার হয়ে গেছে এবং গাড়িটা আছে ডেলিভারি নেবে। আমি যে ইঞ্জিনটা ক্রেতা যে কিনেছে এবং যে গাড়ির সাথে আসছে, আমি তার সাথে কথা বলবো যে উনি কী গাড়ির ইঞ্জিন লাগিয়েছে এবং গাড়িটার কী অবস্থা। চলুন আমি তার সাথে সাক্ষাৎ করে নিই। আসসালামু আলাইকুম। সালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কি গাড়িটা যে ইঞ্জিন লাগিয়েলেন, এটা কি গাড়ির ইঞ্জিন লাগিয়েছেন? এটা আমি লাগিয়েছি একজু গাড়ির ইঞ্জিন। একজু গাড়ি। আপনি মেনলি আসছেন কোথা থেকে? আমি আসছি টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন জায়গা? টাঙ্গাইল ঘাটাল থানা। টাঙ্গাইল থেকে আসলেন, আপনি কিভাবে আসলেন এখানে? এখানে আসার উদ্দেশ্য আপনার মূলত কারণ হলো আমার স্যার ইউটিউবে চ্যানেলটা দেখছে, এখানে ইঞ্জিন চেঞ্জ করা হয়, তো দেখে উনি আবার ওইটা আমাকে ফোনটা বলছে যে তাহলে এখানে গাড়িটা নিয়ে যাও, এখানে কথাটা তো বলে আসো, দেখে আসো কীভাবে কি। পরে আমি রঞ্জু ভাইকে ফোন দিয়েছি, রঞ্জু ভাইয়ের নাম্বার এখান থেকে নিয়ে রঞ্জু ভাইয়ের সাথে কথা বললাম, রঞ্জু ভাই বলে আসো, এসে দেখো। পরে আসলাম, ইঞ্জিন দেখাইলো, তো ইঞ্জিন যেগুলো দেখলাম সবগুলো ইঞ্জিন খুব ভালো। এখানে তো আরো ইঞ্জিন আছে, আপনি কোয়ালিটি ইঞ্জিন দেখছিলেন? কোয়ালিটিটা দেখছিলেন? হ্যাঁ হ্যাঁ দেখছি, অবশ্যই আমি কোয়ালিটি ইঞ্জিন দেখছি, আমরা 2-3টা ইঞ্জিন খুলে দেখানো হয়েছে, তো সবগুলো ভালো আছে, তার থেকে বেশি ভালো এটা আমার, আমি এটা সিলেক্ট করছি। মানে আপনার সিলেট এটা আপনার যে গাড়িতে লাগাইছে? হ্যাঁ হ্যাঁ এটা আমি সিলেক্ট করছি। এটা আপনি এখন দেখলাম গাড়িটা স্টার্ট দেওয়া আছে, গাড়িটা কি কমপ্লিট করা আছে? কাজই কমপ্লিট করা আছে, গাড়িটা আমরা ট্রায়াল দিয়ে আসলাম, গাড়িটা খুব এখন ভালো আছে। আগে অনেক ডিস্টার্ব করতো, এসি দিলে পরে গাড়ি নক করতো, সমস্যা ছিল, এখন আমার গাড়ি অলরেডি ভালো আছে। মানে আপনি এই গাড়িটাকে চালান আপনি নিজে? জি আমি গাড়িটা নিজে চালাই। মানে আপনার বস আসে নাই আর কি, না মালিকটা আসে নাই, মালিক আসতে পারে না, আমার বস আসে না, বস জানে, বসের থেকে আমি ভালো জানি আমাকে পাঠাইছে যে তুমি ভালো বুঝো, তুমি জানো, তুমি জিনিসটা লাগাই নিয়ে আসো। থ্যাংক ইউ আপনাকে। ভিউয়ার্স, শুনলেন যে উনি যে ড্রাইভার, ওনাকে আসলে মালিক অনেক বিশ্বাস করে এবং অনেক একটু সে ভালো জানে ইঞ্জিনের বিষয় ব্যাপারটা। মালিকে রঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করার পর উনি ওনাকে পাঠিয়ে দিয়েছে এবং রঞ্জু ভাইয়ের সমস্ত কথা শেষ করার পরে ওই ড্রাইভারটাকে দিয়ে গাড়িতে পাঠিয়ে দিয়েছে যে ইঞ্জিনটা লাগানোর জন্য। উনি লাগানোর পর এখন পুরো কমপ্লিট করা আছে, তারা গাড়িটা নিবে, দেখবেন আসবেন, আসার পর আপনি গাড়ি কোনো সমস্যা টুকিটাকি সমস্যা হলে সে সমাধান করে দেবে, ভালো ভালো ইঞ্জিন দিবে, আপনার নিজ চোখে দেখেন। বিকজ আমার চ্যানেলটি যারা দেখতেছেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যদি যারা আমার এই ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আবার হাজির হতে পারি এবং আপনার একটা শেয়ারে দেখা গেলো আপনি আর একটা 10 জন লোক দেখতে পারবে। বিকজ আজ তাহলে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।